চলো আমাদের বাবুদার কাছ থেকে কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি। আর শিলিগুড়ি যেয়ে ওখানে একটা বন্ধুর কাছে থাকবো। আর আমরা অলরেডি দৌলতপুর থেকে বেরিয়ে গেছি, সামনে হচ্ছে বিবিআর আর আমি পিছনেই। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর দৌলতপুরে কারণ আমরা লোকাল থেকে ফার্স্ট যেটা রাইড করছি আমরা আমাদের যে লোকালটা আছে সেখানে ফার্স্ট। তো অনেকজনই মানে অনেক রকম মানে দেখছে, মানে কেমন একটা কী বলবো, একটু লজ্জা লাগছে এরকম মনে হচ্ছে। তো কিছু করার নেই, যেতে হবে। এখন জাস্ট সাপোর্ট দিলেই হলো বাইক, যেহেতু ফার্স্ট পাহাড়ে রাইড করছি, আমার এত বড় ফার্স্ট রাইডই। আমার সামনে ভাইজারটা এক্সেস নড়ছে, তো সামনে যে ক্যামেরাটা দেখছি ওটা আমার কিন্তু এক্সেস নড়ছে, তো এটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর আমি এখানে বর্তমানে কাজ করি। এই হচ্ছে দৌলতপুর, তো এখান থেকে আমি বেরোচ্ছে। তো চলো পাম্পে যায় তেল নিতে হবে, তো পাম্পে যাই কথা বলছি তারপরে। আর তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সামনে আছে আমাদের রায়গঞ্জের পুলিশ ফরেস্ট, ঠিক আছে, যেটা হচ্ছে এর আগে আমার ভিডিওতে আছে আর আমি দিয়েওছিলাম ভিডিওতে। তো এটা হচ্ছে তোমাদের পুলিশ ফরেস্ট আরেকটু আগিয়ে যায়, মানে এটা পুরো ঘেরাটা হয় এই রুটটা যেটা দেখতে পাচ্ছ। আমাদের মেন গেটটা আছে, চলো মেন গেট হচ্ছে পুলিশ ফরেস্ট। আর রূপাহার থেকে একটু আগে আসবে তাহলে পেয়ে যাবে রায়গঞ্জের। মানে কি বলবো, মানে ভিডিওতে আমার আগের ভিডিও যায় যদি দেখতে পারো তো চ্যানেলে যায় দেখতে পারো। কিন্তু কী বলবো, এই যে এটা হচ্ছে পুলিশ ফরেস্ট, আর এখানে হচ্ছে বাইকও তোমরা রাখতে পারো। এই যে দেখতে পাচ্ছ যে টিনের নিচে ঘর আছে, এখানে বাইক রাখার জন্য তোমার কিন্তু 10 টাকা চার্জ দিতে। আর এটা হচ্ছে মেন গেট পুলিশ ফরেস্টের মেন গেট, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা দেখাই, এই যে রায়গঞ্জ, যদি তোমরা যদি আসো তাহলে কিন্তু এখানে ভিজিট করতে পারো। তো ফাইনালি স্বরূপকে একটু বিবিআর, যেহেতু স্বরূপ ওর নাম ভালো আর ওর চায়ের নাম বিবিআর, তো ওকে একটু দাঁড়াতে বলবো, কারণ ওর ব্যাগে যে লাগেজটা দেখতে পাচ্ছ মানে এক সাইডে হেলে গেছে, তো ওটাকে ঠিক করতে হবে। তো চলো ওর কাছে যাওয়া যাক একটু। দেখছো ভাই, গাড়ি গাড়ি আমরা এখানে একটু দাঁড়াবো, কারণ ওর লাগেজটা ঠিক করবো। দুর্গাপাড়া পুকুর তেঁতুলতলা, তো ব্যাগটা ঠিক করে নে, হালে গেছে। ফাইনালি তেঁতুলতলা টোল গেট সামনে আছে। মধুপুর 2 কিলোমিটার, আর ডাঙ্গাপাড়া 1 কিলোমিটার। আর খুলতে পারবি না, লাগে এটাকে, এটা খুলবো। লাগেজটাকে বুঝলি, এটাকে এখানে দিয়ে দে, এটাকে এখানে এই জায়গাতে বলছিলাম আমি তখন তোকে। এটাই কেন পড়বে, এটা তো আছেই, তো সামনে দিবি তো দেখ এরকম করে, অসুবিধা হবে তো বসতে। এটাকে আরেকটু পিছাতে লাগবে, এটা পিছালে হলে গোটাই খুলতে হবে তো।
তাছাড়া তো আর দেখতে পাচ্ছি না উপায়। না উপরেই দিবি ততক্ষণ না শিলিগুড়ি পরে ব্যাগটা এটা খুললে আবার গোটায় সেট করতে হবে। খুললে আর কি এইটুকু মালটাকে সেট করতে লাগবে। এটা তো পিছনে টানলে চলে আগাবেই। লকটা এখানে যদি এই কেরি এখন যদি সিটটা থাকতো কি না তাহলে পিছনে এটা ইয়ে করতে সুবিধা হবে। ভাবি হ্যাঁ না এরকমই দে তাহলে, এরকমই দে। হুম এটা না দুদিক দিয়ে ঘোরাতে হবে, বুঝতে পারলে? দাঁড়া ধরিস তো, ধরে দিকে, হ্যাঁ টানে দে বাস। কোনটাকে ট্যাপ মারা ছিল রে? দাঁড়া এটা তো বেশ ফাটাকতে মারা যাবে। তাহলে দাঁড়া এটাকে এবার এই দিক দিয়ে দিতে দেখি। স্যার ধর বান লাগা নিচে, কোথায় আটকানো জায়গা আছে না? সেই না চলো আজ এখানে লাগা না, এখানে লাগা, এটাতে এটাতে লাগাই এরকম। এটাতে ঢিলা ঢিলো কিছু হবে না, এটা আবার আছে না, এখানে কেউ হচ্ছে না। হবে না এখানে, এখানে দে, এখানে দে ওঠা, হ্যাঁ এই ফাঁকটাতে দে, হ্যাঁ বাস ওকে ঠিক আছে। চ হ্যাঁ কি দাঁড়াবি আর একটু? কেন মাইনাস করবি? হ্যাঁ চ স্টার্ট দে তুই। এই বাইকের বুলেটটার চাকাটা দেখে আমার খুব হাসি লাগছে না। আমার সামনের চাকায় হাওয়া কম নাকি? একটু ঢুকা হ্যাঁ কমায় একটু ঢুকা, না ঠিক আছে, কিছু তো মনে হচ্ছে না। কেন তোর মনে হচ্ছে? মনে হলো চ দাঁড়া যাবে, সামনে আছে তো ইয়ে দোকান, নাহলে চ আগে যায়। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে বুলেটের চাকা মানে কি তেল বাঁচানোর জন্যে চাকাটাকে চেঞ্জ করছে সে বুলেট, তোমাদের গাড়িটা দেখাবো। ঠিক আছে, সামনে টোল গেট আছে আর বুলেটটা আবার পাস করলো আমার সামনে দিয়ে, তো সেটাই দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, তো চলো বুলেটের যায় ডাইরেক্ট তোমাদের ওখানে যাই কথা হচ্ছে। ঠিক আছে ওকে। আর এই হচ্ছে টোল গেট ন্যাশনাল হাইওয়ে। তো চলো, অনেক বোর্ড, অনেক লেখা আছে, যেহেতু আমার তো জ্ঞান নাই সেই জন্য আমি লেখাগুলো পড়তে পারছি না। তো দেখতে পাচ্ছ সামনে ফার্স্ট ট্যাক্স সব, আর টোল ট্যাক্সে তোমরা এটা পাবে না, ইন্ডিয়ায় আছে। ইন্ডিয়ায় থাকলে তো এটা থাকবেই, মাস্ট কমন। কোন টোল ট্যাক্স? তো আমাদের যাওয়ার জন্য সাইড রাস্তা অবশ্যই আছে। তো আমরা পেয়ে গেছি রাস্তা ফাঁকা, আর পেয়ে গেছি হাইওয়ে, মানে গাড়ি এখন বেশি না 60-ই চলবে, কারণ অনেক রিকোয়েস্ট করে বলছি, কারণ আমার বাড়ির লোক ভিডিওগুলো দেখে, তো মা আবার আমাকে বলবে তখন গাল দেবে। তো চলো গাড়ি আমাদের স্লোই থাকবে, কারণ অত তাড়াহুড়া নেই, আস্তে আস্তে যাবো। শিলিগুড়ি আমরা অলরেডি পৌঁছে যাবো 2-3টের মধ্যে, তো সেই জন্য। আর বুলেটটা কিন্তু আমাদের সামনে আছে বুলেট, চলো বুলেটে যাই, ডাইরেক্ট কথা আছে। ঠিক আছে চলো। আলুর কত গাড়ি, শিলিগুড়ি 167। আর ডালগোলাতে আমরা যেহেতু ডালগোলা
ডালখোলাতে যেহেতু আমরা স্টে করবো প্রায় 37 কিলোমিটার এখান থেকে ডালখোলা, ঠিক আছে। ডালখোলাতে আমরা যাই, ওখানে কিছু স্টে না, সরি, ওখানে আমরা হচ্ছে এটা হচ্ছে পানিশালা। তো আমরা আপাতত পানিশালাতে আছি। পানিশালা থেকে ডালখোলা ডিস্টেন্স 37 কিলোমিটার। তো এখান থেকে যাব। আর বুলেটটা, ওই যে বুলেট, ওই যে সামনে বুলেটের চাকা দেখবো, চাকা ভাই আমি ভাবতে পারছি না যে ভাই না এর থেকে বুলেট না নিয়ে স্প্লেন্ডার প্লাস নিলে ভালো হতো, অনেক তেল সেফটি হতো। বুলেট নেওয়ার কি দরকার ছিল। চাকা রাখাবো, চলো। চাকাটার জন্যই আমি ক্যামেরাটা অন করেছি তোমাদের। বুলেটটা চলে গেছে। বুলেটটা তোমাদেরকে দেখবো, তোমার দেখলে হাসি হয়, কারণ আমার পাড়া তো একটা এরকম বুলেট আছে। যেহেতু ভাই কোম্পানির বাইকের চাকা দেখবো, চাকায় যদি চেঞ্জ করে দেবো তার চেয়ে আমার স্প্লেন্ডার প্লাস না হয় ভালো, কিন্তু গাড়িটাকে আমি পাচ্ছি না। তো তোমাদের জন্য আমি গাড়িটা আগাচ্ছি, কিন্তু একটু দেখতে পাচ্ছি এক সাইডে গাড়ি দাঁড়ায় আছে আর বিবিআর সামনে। বুলেট কিন্তু ওই যে সামনে বুলেটটা। তো চলো বুলেটটাকে দেখাচ্ছি, ঠিক আছে। আমার বুলেটটা আবার না হয় হারাই যায়, তোমাদের জন্য আমি এই যে বুলেটের চাকাটা দেখো, স্প্লেন্ডার প্লাসের চাকা দেখতে পাচ্ছ তোমরা। কি বললাম, স্প্লেন্ডার প্লাসের চাকা, স্কুল সামনে। বুলেটটা দেখলা তোমরা, আড়া করে আছে তোমরা। ধান গমের দিকে বড় হয়ে গেছে ভুট্টা। এই যে দেখো বুলেট গাড়ি। এর থেকে ভাই আমার গাড়ির চাকাটা অনেক মোটা, কিন্তু এর থেকে অনেক দেখতে পাচ্ছ। বিশেষও আছে স্প্লেন্ডার প্লাসের চাকা। এই যে দেখো একটা গ্লামার যাচ্ছে, ওর চাকা আর এর চাকা ডিস্টেন্সটা দেখো সেম একই, বুঝতে পারছো। সেই জন্য তোমাদের জন্য আমি পিছনের দিকে আছি, কারণ গাড়িটা দেখানোর জন্য। ভাই বুলেটের চাকা যে এত, প্রথমে তো আমি দেখেছিলাম কিন্তু ক্যামেরাটা আমার অন ছিল না, সেই জন্য। তো ঠিক আছে চলো, অনেক কথা বলে এলাম, যাই আবার। তো তোমরা একটু ভিউয়ের মজা নাও, ঠিক আছে। তো হাইওয়েতে চলে এসছো, তো বিবিআর সামনে রণভোগ গাড়ি।
তো আমরা একটু কিছুক্ষণ এখানে ওয়েট করলাম, কারণ বিবিআরের হচ্ছে লাগেজটা মানে পুরো সরে গেছিলো, সেটা হচ্ছে ঠিক করলাম। আর একটু এখানে দাঁড়ালাম, কারণ প্রচণ্ড এক্সেস রোদ্রু। আর কিছু দূর গেলে আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে ইসলামপুর, আর পিছনে আছে কিষানগঞ্জ থেকে আমরা বেরোয় আসলাম। আর তার মাঝখানে আমরা এখন আপাতত দাঁড়িয়ে আছি, সামনে হাইওয়ে দেখতে পাচ্ছ কত গাড়ি, মানে এক্সেস, মানে ছবি যখনই তুলতে যাচ্ছি মানে গাড়ি আসতেই আছে। তো ছবি কোনো মতে তোলা হয়েছে, কিছুটা ক্লিক করেছি এখানে, কারণ দাঁড়াইছিলাম কিছুক্ষণ আগে, তো ভিডিওটা শ্যুট করা হয়নি। তো এখন ডাইরেক্ট আর কোথাও দাঁড়াবো না, এখান থেকে প্রায় ধরো দেখে নিই ডিস্টেন্সটা কত দূর হবে, তাও ধরো 70 কিলোমিটার, মানে 80, 70 থেকে 80 কিলোমিটার মতন হবে এখন শিলিগুড়ি ঢুকতে আমাদের। তো চলো একদম ক্যামেরা সেটআপে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কিছু বলবে তুই? চলো এনজয় করো, আমরা তো এনজয় করছি, তোমরা আসো যে টিমে জয়েন্ট হতে যাও তাহলে অবশ্যই আমাদের এরিয়া থেকে যদি কেউ জয়েন্ট হতে হয় তো হতে পারো। নেক্সট আরও রাইড আসবে বড় ভালো, আরও অনেক। তো ঠিক আছে, চলো শিলিগুড়িতে যাই, দেখা হচ্ছে, ঠিক আছে, চলো লেটস গো। ফার্স্ট টাইম চা বাগান দেখো, এর আগে আমি এসেছিলাম তখন চা বাগান কিন্তু ফোটেনি চা সেরকম, আর এখন দেখো কত সুন্দর ফুটেছে বাগানগুলো। তো এতদিন আমি শিলিগুড়িতে আমি এসেছি, কিন্তু কি বলবো, আমি মানে চা বাগানে আজ পর্যন্ত যাইনি। তো চা বাগানের অনেক ছবি হয়তো পেয়ে গেছে তোমরা, আজকে না হলেও কালকে শ্যুট করবো অনেক। আর এই সাইডে ছিল জলের সাইড পুরো দেখতে পাচ্ছ, বাউ, অনেক হয়তো মনটা ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে একবার চাই করে। কিছুদিন আগে যখন দীঘাতে এসেছিলাম আমি, তখন এই বাগানটা পুরো হচ্ছে মরে গেছিলো, মানে অ্যাকচুয়ালি বাগানটা বেশ এরকম কোনো কিছু ছিল না, মানে যেতেই মন টানছে না। আর এখন দেখতে পাচ্ছি কত সুন্দর কিন্তু চা বাগানগুলো ফুটেছে, ওয়াও। তো আমরা এখন ফাইনালি শিলিগুড়িতে আছি, আর চলে এসেছি অনেক কষ্ট করে জামাটা পর। তো অনেক কষ্ট করে চলে এসেছি। আর এটা হচ্ছে দীপঙ্করের রুম, আগে আমারই বন্ধু হবে, আগে একসঙ্গে দুজনে কাজ করতাম। তো এই থাকে হচ্ছে এখন শিলিগুড়িতে। আর এই যে আমার স্যারজি তো রান্না করছে, কারণ খুব খিদে পেয়েছে আমাদের জন্য, রান্না করছে। তো চলো একটু দেখাই কি রান্না করছে। পুরো বড় রুম কিন্তু, বিশাল বড়, বিন্দাস থাকা যাবে, হ্যাপি। এই যে রান্না হচ্ছে আমাদের। আর কইরে স্যারজি ওই যে আলু সিদ্ধ, আলু দিয়ে ডিম সিদ্ধ মাখা, কারণ এটাই আমাদের এখন খাওয়ার, কিছু করার নেই। অনেক ভালো, যাই হোক এইটুকু আমাদের জন্য করেছে। তো আরেকটু পর যাবো অবশ্য মার্কেটে, আমরাও যাবো, আরেকটু পর মার্কেটে যাবো। তো মার্কেটে একটু ঘুরে আসবো, খেয়ে দিয়ে একটু যাই, কারণ সারাদিন আজকে যেয়ারে গাড়ি সেরকম চালাইনি আজকে, মানে অনেক আগে চলে আসছে। এখানে ওখানে একটু শিলিগুড়ি ঢুকে ড্রেস, বিবিআরের জন্য ড্রেস নিলাম, আর পুরো জ্যাকেট, রাইডিং জ্যাকেট, হ্যান্ড গ্লাভস, আর অনেক কিছু নিয়েছে হয়তো। আর চলো ওইদিকে দেখাচ্ছি, ঠিক আছে। ও রান্না করে, কিছু বলবি তুই? আর কিছু বলবি? শ্যামল ভিডিওটা দেখলে অবশ্যই একে কিছু বললে কমেন্ট করে দিস, কিন্তু দেখেন এর কাছে কিন্তু আছি সব, শ্যামল কিন্তু সবসময় তোর কথাই কিন্তু বলে, বুঝতে পারলি? তো এই হচ্ছে, আর গাড়িগুলো আমাদের রাখা আছে বাইরে, দেখ এই যে ও বসে আছে এখন, আর বসে আছে। আর আমাদের গাড়িগুলো আছে হচ্ছে বাইরে, তোমাকে দেখাচ্ছি, অন্ধকার বাইরে এখানে। আর এই হচ্ছে আমাদের গাড়িগুলো, দুটো গাড়ি ঢুকা আছে, একটু পরে হচ্ছে ঢুকাবো। আর এই রুমটায় থাকবো আমাদের গাড়িগুলো আজকে কিছু কারণে, রাতটা আমরা এখানেই থাকবো। আবার ভোরের দিকে হয়তো বেরিয়ে যাবো, কারণ মালবাজার থেকে হচ্ছে ওখান থেকে আরও সুরজিৎ দা আরও জয়েন করবে, আরও একজন। তো থাকছে সবাই। আর বাস এইটুকুই, আর একটু পর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু মার্কেটে যাবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে আর একটু পরে, যদি ঠিক আছে আর একটু পরে আসছি।